Hi everyone, again welcome back to my YouTube channel Tell of Togetherness and আজকের ভিডিওর স্টার্টিং পোর্শনটা দেখেই বুঝতে পারছেন এটা কোনো একটা রান্নার ভিডিও নিয়ে ঠিক ধরেছেন। তো এই রান্নার রেসিপিটার আমি নাম দিয়েছি চিকেন পোলাও বিরিয়ানি অ্যান্ড টোটাল রান্নাটা করতে আমার টাইম লেগেছে অ্যাবাউট 20 মিনিটস। ওকে, সো ইনগ্রিডিয়েন্টস কী লাগছে: পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আলু, টমেটো আর রসুন কুচি, চিকেন কিউবস আর চাল তো অবশ্যই। তো প্রথমে আমি এটা প্রেশার কুকারটাকে নিয়ে ভালো করে গরম করব এবং তার মধ্যে আমি দিচ্ছি 2 টেবিলস্পুনফুল অফ রিফাইন অয়েল আর দেন দিচ্ছি গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। তো গরম মশলাটাকে ভালো করে সটে করে নিতে হবে এবং যখন গরম মশলার ফ্লেভারটা আপনি পাবেন ওই টাইমে আপনাকে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। তো আমি ফার্স্টে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি সবার আগে অ্যাড করে নেওয়ার পর এটাকে একটু ফ্রাই করে নেব এবং এটা যখন খানিকটা কালার চেঞ্জ করবে তখন আমি এর মধ্যে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি। ঠিক আছে, ঝালটা আপনার পরিমাণ মতো, এবং তারপরে অ্যাড করছি রসুন কুচি। তো এই দুটো জিনিস অ্যাড করার পর আমি আবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব যাতে ফ্লেভারটা তেলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো নেক্সট স্টেপে আমি অ্যাড করব টমেটো কুচি এবং টমেটোটা একটু ফ্রাই করে নেওয়ার পর আমি যে ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করব দ্যাট ইজ পটেটো, বাট টমেটোটা দেখবেন যেন একটু গলে যায়। হ্যাঁ, এরপরে আমি কিউব করে কেটে রাখা আলু অ্যাড করলাম এবং অ্যাড করে নেব হচ্ছে কিছু গুঁড়ো মশলা, যেরকম শুকনো লঙ্কা গুঁড়ো আপনি যতটুকু ঝাল খান, এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো, এরপরে আসছে গরম মশলা গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর আসবে হচ্ছে জিরে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে মিক্স করুন আর এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করুন। তো মিক্স করছি এবং এর সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে চিকেন কিউবসগুলো। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব শান বিরিয়ানি মশালা। তো এটাও আপনি আন্দাজ বুঝে করবেন এবং ভালো করে মিক্স করবেন। আমি নিয়েছি চাল, নর্মাল রেগুলার চাল। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 1.5 কাপ চাল, আর এটা ভিজিয়ে রাখিনি, জাস্ট নর্মাল ধুয়েছি এবং এটার মধ্যে অ্যাড করছি। একটু ফ্রাই করে নেব আমি মশলাগুলোর সঙ্গে এবং অ্যাড করব এর মধ্যে 2.5 কাপ জল। তো হিসেবটা হবে যদি আপনি 2 কাপ চাল নেন তাহলে আপনি এখানে 3 কাপ জল অ্যাড করবেন এবং এরপর এটা ভালো করে মিক্স করে নেওয়ার পর আপনি এটার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবেন এবং টেম্পারেচার থাকবে মিডিয়াম টু হাই। আর আমি এখানে 3টে সিটি দিয়েছি, তাতে আমার টোটাল প্রসিডিওর ইজ ডান। আর এরপরে আমি এটাকে স্ট্যান্ড বাইতেই রেখেছিলাম এবং ইয়েস, টাটা, যদি আপনি প্রেশার কুকারটা খোলেন একটা সুন্দর স্মেল আসবে, এই অ্যারোমাটাই খুব সুন্দর। আর রান্নাটা দেখে বুঝতেই পারছেন যে আমার চালগুলো কিন্তু এখনও ঝরঝরে আছে এবং আলু আর বাকি জিনিসগুলো প্রপার সেদ্ধ হয়েছে। তো এটার সঙ্গে সাইড ডিশে আপনি কোনো কারি নিতে পারেন, বাট বিশ্বাস করুন আমার আর উৎসবে কিছু লাগেনি। উই আর জাস্ট মোর দ্যান হ্যাপি টু হ্যাভ দিস কাইন্ড অফ ডিলিশিয়াস লাঞ্চ, আর আমরা এটা শুধুই খেয়েছি। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একবার ট্রাই করবেন বাড়িতে আর কমেন্ট সেকশনে জানাবেন, চ্যানেলকে সাবস্ক্রাইবও করবেন। লাভ ইউ অল, বাই বাই।